বিসমিল্লাহির রহমানির রহিম। এটি গ্রে ব্র্যান্ডের ১ টনের ইনভার্টার এসি XLMB মডেলের। কাস্টমার কমপ্লেইন দিয়েছিল এসিটি যখন চলে এটার ভিতর থেকে শব্দ করে। অনেক নতুন ব্যবহারকারী রয়েছেন যারা এসির যে এয়ার ফিল্টার পরিষ্কার করতে হয় সেটি সম্পর্কে জানেন না। এসির এয়ার ফিল্টার যখন ব্লক হয়ে যায় তখন এসির ভিতর থেকে সমস্যার যে শব্দ সেটি করে। সর্বপ্রথম আমরা এসিটি চালিয়ে চেক করে নিচ্ছি এটির অন্য কোনো সমস্যা রয়েছে কিনা। অতঃপর আমরা টপ যে কভার সেটি খুলি এবং দেখতে পাই এটা যে এয়ার ফিল্টার এটাতে প্রচুর পরিমাণে ময়লা জমেছে। এসির এয়ার ফিল্টার যখন বেশি ময়লা জমে তখন এসি আর রুমকে সঠিকভাবে ঠান্ডা করতে পারে না। এতে করে এসি দীর্ঘ সময় নিয়ে রুমকে ঠান্ডা করে বিদ্যুৎ যে বিল সেটাও বেশি আসে। এই বিষয়টি আমরা খেয়াল রাখবো। টেকনিশিয়ানরা এসি সার্ভিসিং করে যাওয়ার পর অথবা ইনস্টলেশন করার সময় আমরা দেখে নিব কিভাবে এসির যে এয়ার ফিল্টার সেটা পরিষ্কার করা হয়। কেসিং খোলার পর এটার যে কুলিং যে কয়েল সেটাতে আমরা তেমন একটি ময়লা পাইনি। এসির এয়ার ফিল্টার যদি নিয়মিত পরিষ্কার করা না হয়, ব্লক হয়ে যায়, তাহলে এসি থেকে ফোঁটা যে পানি সেটা পড়ার সম্ভাবনা থাকে। এসি যদি বেশি ব্যবহার হয়ে থাকে তাহলে মাসে অন্তত ২ বার এসির যে এয়ার ফিল্টার সেটা পরিষ্কার রাখবেন। আর কম ব্যবহার হয়ে থাকে তাহলে মাসে অন্তত ১ বার এসির যে এয়ার ফিল্টার সেটা পরিষ্কার রাখবেন। ফাইনালি কেসিংগুলো আমরা সুন্দরভাবে ক্লিন করে নিই। কেসিং লাগানোর পরে এসিটি পুনরায় চালিয়ে আমরা এটার কুলিং যে পারফরম্যান্স সেটা আমরা টেস্ট করে নিচ্ছি। আজকের ভিডিওতে আমরা যে এসিটি কাজ করেছিলাম এটি ছিল গ্রে ব্র্যান্ডের ১ টনের ইনভার্টার এসি। এটার মডেল GS12 XLMB রেফ্রিজারেন্ট R32 ব্যবহার করা হয়েছে। ধন্যবাদ।